बिग होम रेडियो कोलकाता পেতে রেখো দুই খান তোমার মন তুমি দিও ছুড়াতে মন প্রাণ এসে গেল বিগ হোম রেডিও কবিতা কথায় গানে সংলাপি মায়া টানে সকলের আদরণীয় বিগ হোম রেডিও নমস্কার, বিগ হোম রেডিও কলকাতা স্বাগত জানাচ্ছে আপনাকে। বিগ হোম রেডিও মানেই কবিতা, আবৃত্তি, গান, বাজনা, নাটক, গল্পপাঠ, বিষয় ভিত্তিক আলোচনা, বেড়ানোর হদিশ, ছোটদের অনুষ্ঠান, এই সব নিয়ে সম্পূর্ণ পারিবারিক মনোরঞ্জন। বিগ হোম রেডিও। নমস্কার, আমি সোমা, বিগ হোম রেডিওয় আপনাদের সকলকে স্বাগত। সদ্য আমরা কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস এবং কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মশতবার্ষিকী পার করে এলাম। আজ আবৃত্তায়ন অনুষ্ঠানে আমরা এই দুজন কবিকে স্মরণ করব। সাম্যের গান গাই। সাম্যের গান দিয়ে যিনি সমস্ত কিছু হিংসা বিদ্বেষ জয় করতে চেয়েছিলেন, সেই সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলামের নিজের রচিত কবিতা এবং তাকে নিয়ে রচিত কবিতা দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সোর উঠেছে জোরসে শামাল, শামাল ভাই কামাল, তুমি কামাল কিয়া ভাই। এই কামাল আসলে কে? আসলে নজরুল তার সাহিত্য জীবনের প্রথম যুগে ছিলেন কামালপন্থী। আমরা একটু জানি যে যখন ইউরোপের মহাযুদ্ধ প্রথম দফা শেষ হবার পর পরাজিত ওসমানিয়া সাম্রাজ্যের ধ্বংসাবশেষ থেকে তুর্কি জাতির বাসভূমিটা আলাদা করে রক্ষা করাই ছিল মোস্তাফা কামালের প্রধান কীর্তি। তিনি সম্মুখ যুদ্ধে তুর্কি জাতির বাসভূমি আক্রমণকারী গ্রিক বাহিনীকে পরাজিত করেন, আর গ্রিক বাহিনীর পেছনেই ছিল ব্রিটিশ সাম্রাজ্য। তাই নব্য তুরস্কের এই জয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধোত্তর দুনিয়ার একমাত্র বিজয় বলে অভিনন্দন লাভ করেছিল। কামাল, তুমি কামাল কিয়া ভাই, সেদিন তো এই ছিল আমাদের সকলেরই অন্তরের অন্তরতম কথা। কবিতাটার প্রকাশকাল 1328 বঙ্গাব্দ, ইংরেজি 1921 খ্রিস্টাব্দ। এই সময় নব্য তুরস্কের বিজয় উপলক্ষে কলকাতায় যে আনন্দ মিছিল বের হয়েছিল তাতে সুর করে এই কবিতা গাওয়া হয়েছিল। সেই কবিতাটি এখন আমরা শুনে নেব এ সময়ের অত্যন্ত সুপরিচিত বাচিক শিল্পী দীপন সেনগুপ্তের কণ্ঠে, আবহ দীপময় দাস। তুর্কিস্তানের বীর সৈন্যরা গ্রিক সাম্রাজ্যবাদী দেশ পরাজিত করবার পর তাদের প্রিয় নেতা মুস্তাফা কামাল পাশাকে নিয়ে আনন্দে গান গাইতে গাইতে সৈন্য শিবিরে ফিরে যাচ্ছে। সৈন্যবাহিনী দাঁড়াইয়া হাবিলদার মেজর তাহাদের মার্চ করাইবার জন্য প্রস্তুত হইতেছিল। বিয়ানমত্ত সৈন্যগান গাহিতেছিল, ওই খেপেছে পাগলি মায়ের দমাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সোর উঠেছে জোরসে সামাল, সামাল তাই কামাল, তুমি কামাল কিয়া ভাই। কুইক মার্চ, লেফট রাইট লেফট, লেফট রাইট লেফট, সাব্বাসে ভাই সাব্বাসে দি, সাব্বাসে তোর শমশেরে, পাঠিয়ে দিলি দুশ্মনে সব জঙ্ঘর একদম সেরে, বল দেখি ভাই বল হাঁড়ে, দুনিয়ার কে ডরকারে না, তুর্কির তেজ তলোয়ারে, খুব কিয়া ভাই খুব কিয়া, বুঝতে দুশ্মন সব বিলকুল সাফ হো গিয়া, খুব
কিয়া পাইখু কিয়া হুর্রাহ হুর্রাহ দশ গুলে সামনাতে যে এমনি দামাল কমাল চাই কমাল তুনে কমাল কিয়া ভাই হো হো কমাল তুনে কমাল কিয়া ভাই লেফট রাইট লেফট লেফট রাইট লেফট শির হতে এই পংতাক ভাই লাল লালে লাল খুন মেখে রণভীতুদের শান্তি বাণী শুনবে কে পিন্ডারিদের খুন রঙিন নখ ভাঙা এই নীল সঙ্গিন তৈয়ার হ্যাঁ হরদম ভাই ফাড়তে জিগর শত্রুদের হিংসুক দল জোর তুলেছে সত্যদের সাবাস জবান সাবাস খিঞ্জিবি ওই জিগুলোকে পায়ের তলি দাবাস এমনি করে রে এমনি ঝুড়ে রে খিঞ্জিবি ওই জিগুলোকে পায়ের তলি দাবাস ওই চেয়ে দেয় আসমানে আজ রক্ত রবির আভাস সাবাস জোয়ান সাবাস হিংসুটে ওই জীবগুলো ভাই নাম ডুবালে সৈনিকের তাই তারা আজ ন্যস্ত নবুদ আমরা মোটেই হইনি জের পরের মুলুক লুট করে খায় ডাকাত তারা ডাকাত তাই তাদের তোরে বরাদ্দ ভাই আঘাত শুধুই আঘাত কি বলো ভাই সাঙ্গাত হুর্রাহ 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 দনুজ দলে দলতে দাদা এমনি দামাল কমাল চাই কমাল তুনে কমাল কিয়া ভাই হো হো কমাল তুনে কমাল কিয়া ভাই লেফট রাইট লেফট লেফট রাইট লেফট আজাদ মানুষ বন্দি করে অধীন করে স্বাধীন দেশ কুই মুলুকের কুষ্ঠি করে জোর দেখালে কদিন দেশ মোদের হাতে তুর্কি নাচনে নাচলে তাধীন তাধীন শেষ হুর্রাহ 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 বদনাসিবের বরাত খারাপ বরাদ্দ তাই করলে কিনা আল্লায় পিশাচগুলো পড়লো এসে পেল্লায় এই পাগলাদেরই পাল্লায় এই পাগলাদেরই পাল্লায় হুর্রাহ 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 ওদের কল্লা দেখে আল্লাহ ডরায় হল্লা শুধু হল্লা ওদের হল্লা শুধু হল্লা এক মুরগির জোর গায়ে নেই ধরতে আসেন তুর্কি তাজি মর্দ গাজি মোল্লা এসে নাড়ি ছেড়ে বা দেখছো কি দোস্ত অমন করে হু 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 সত্যি তো ভাই সন্ধেটা আজ দেখতে যেন সৈনিকেরই বউ শহীদ সেনার টুকটুকে বউ লাল পিরাহান পরা স্বামীর খুনের ছোপ দিওয়াথায় ডক ডকে আন করা না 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 কলচে যেন টুকরো করে কাটা হাজার তরুণ শহীদ বীরের শিহরে ওঠে ঘাটা আসমানের ওই সিং দরজায় টাঙিয়েছে কোন কষাই দেখতে পেলে এক্ষুনে গে এই ছোড়াটা কুল যেতে তার বসাই মুন্ডুটা তার খসাই গুসাতে আর পাইনে ভেবে কি যে করি দশাই আহা কচি ভাইরা আমার রে এমন কচা জানগুলো খান খান করেছে কোন সে জামার রে আহা কচি ভাইরা আমার রে আসমানের ওই আং রাখা খুন খারাবির রং মাখা কি খুব সুরদ মারে বা জোর বাজা ভাই কাহার বা হোক না ভাইয়ে কাঠবালা ময়দান আমরা যে গাই সচ্চারি জয়গান হোক না এ তোর কাঠবালা ময়দান হুর্রাহ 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 মার্ক টাইম ঢম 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 হিংস ওরা হিংস পশুর দল ঘৃণ্য ওরা লুব্ধ ওদের লক্ষ্য পশুর বল
হিংস ওরা হিংস পশুর দল, জালিম মোরা অত্যাচারী সার জেনেছে সত্য যাহা হত্যা তারি, জালিম মোরা অত্যাচারী সৈনিকের এই গৌরীকে ভাইজোর অপমান করলে ওরাই, তাই তো ওদের মুখ কালোবাজ খুন যেন নীল জল, ওরা হিংস পশুর দল, ওরা হিংস পশুর দল, ফরওয়ার্ড লেফট ওয়েল, লেফট রাইট লেফট লেফট রাইট লেফট, সচ্চা ছিল সৈন্য যারা শহীদ হলো মোরে, তোদের মতন পিঠ ফেরেনি প্রাণটা হাতে করে, ওরা শহীদ হলো মোরে, পিঠ নিখে পিঠ যে তোদের ঢিট হয়েছে কেমন, পৃষ্ঠে তোদের বর্ষা বেধা বীর সে তোরা এমন, মুদ্রারা সব যুদ্ধে আসিস যা যা খুন দেখেছিস বীরের, হ্যাঁ দেখ টকটকে লাল কেমন গরম তাজা, মুদ্রারা সব যা যা এরাই বলেন হবেন রাজা, আরে যা যা উচিত সাজা তাই দিয়েছে শক্ত ছেলে কামাল ভাই, এই তো চাই এই তো চাই, থাকলে স্বাধীন সবাই আছি, নেই তো নাই নেই তো নাই, এই তো চাই, মার দিয়া ভাই মার দিয়া দুশ্মন সব হার গিয়া, কিল্লা পাতে হো গিয়া পরোয়া নেহি জানে দো ভাই জোগিয়া, কিল্লা পাতে হো গিয়া, হুর্রা হো হুর্রা হো হুর্রা হো হুর্রা হো, জোরসে চল পা মিলিয়ে গা হেলিয়ে এমনি করে হাত দুলিয়ে, দাদা তালে এক দুই তিন পা মিলিয়ে, এক দুই তিন পা মিলিয়ে, এক দুই তিন পা মিলিয়ে, ঢেবের মতন যাই আজ স্বাধীন দেশ আজাদ মোরা, বেহেশত না চাই আর বেহেশত না চাই, ওই শুনেছিস ঝাড়কা দেশা বলছে ডেকে বৌদালে, কে বীর তুমি কে চলেছ চৌদলে, চিনিস নাকি এমন বোকা বনগুলি সব, কামাল এই যে কামাল পাগলি মায়ের দামাল ছেলে ভাই যে তোদের, তা না হলে কার হবে আর রোশন এমন জামাল, কামাল এই যে কামাল উড়িয়ে দেব পুড়িয়ে দেব ঘর বাড়ি সব সামাল, ঘর বাড়ি সব সামাল, আজ আমাদের খুন ছুটেছে হোস টুটেছে ডগমগিয়ে ঝোস উঠেছে, সামনে থেকে পালাও, সত্যি কিন্তু ভাই যখন মোদের বক্ষে বাঁধা ভাইগুলির এই মুখের পানে চাই, কেমন সে এক ব্যথায় তখন প্রাণটা কাঁদে যে সে, কে যেন দুই বজ্র হাতে চেপে ধরে কুল যেখানা পেশে, ঘুমো পিঠে ঘুমো বুকে ভাইটি আমার আহা, বুক যে ভরে হাহাকারে যতই তোরে সাব্বাসে দি যতই বলি বাহা, লক্ষ্মীমণি ভাইটি আমার আহা, অস্ত পারের দেশ পাড়ায় বহুত সে দূর তোদের ঘরের রাহ, ঘুমো এখন ঘুমো ঘুমো ভাইটি ছোট আহা, মরণ বধূর লাল রাঙা বন চাঁদ মুখে তো কেউ দিল না চুন, সোনা মানিক ভাইটি আমার রে বিদায় বেলায় আর একটি বার দিয়ে যা ভাই চুমো, অনাদরের ভাইটি আমার মাটি মায়ের কোলে এবার ঘুমো,
ঠিক বলেছ দোস্ত, তুমি চোস্ত কথা। আহে দেখি তোর হস্ত চুমি মৃত্যু বেড়া জয় করেছে, কান্না কিসের আব জম জম আল্লের আপনি পিয়ে কলসি বিষে, কে মরেছে কান্না কিসের বেশ করেছে, দেশ বাঁচাতে আপনারই জান শেষ করেছে বেশ করেছে, শহীদ ওরাই শহীদ বীরের মতন প্রাণ দিয়েছে খুন ওদেরই লোহিত, শহীদ ওরাই শহীদ হুর্রাহু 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 হুর্রাহু, ভাই বেড়াদার পালাও এখন দুর্রাহু দুর্রাহু হুর্রাহু হুর্রাহু, হৌ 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 কমল জিতারা কমল জিতারা। ও কে আসে? আনোয়ার ভাই, আনোয়ার ভাই, জানোয়ার সাফ সাফ জোর নাচে ভাই হরদম দলাফ, আর জানোয়ার সাফ সাফ জানোয়ার সাফ সাফ হুর্রাহু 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 হুর্রাহু, সবকু যেন দুর্রাহু দুর্রাহু হুর্রাহু, রঞ্জিত জোর মন মেতেছে সালাম সবাই সালাম, নাস্তা থামারে জখমি ঘায়েল ভাই কি আগে আসতে নামারে, নাস্তা থামারে আসতে নামারে আসতে নামারে আসতে নামারে, কে ভাই? হা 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 সালাম, ওই শন শন সিপাহ সালার কামাল ভাইয়ের কালাম, সালাম সবাই সালাম, সাবাস সিপাহি থামো হো হো সাবাস হোল্ড এক দো, ওই খেপেছে পাগলি মায়ের দমাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সর উঠেছে জসে সামাল সামালতায়, কামাল তুনে কামাল কিয়া ভাই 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 তুনে কামাল কিয়া ভাই। বিদ্রোহী মন্ত্রে মাথা তুলে দাঁড়ানোর সাহস যিনি জুগিয়েছিলেন তিনি কবি কাজী নজরুল ইসলাম। কবির সর্বহারা কবিতাটি আমরা শুনব ইতুশ্রী মহান্তের কণ্ঠে, আবহে শানু কর্মকার। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর, শূন্যে তরিৎ দেয় সারা হাট তুলে দে সর্বহারা, মেঘ জননীর অশ্রুধারা ছড়ছে মাথার পর, দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরু কর, কন্যারা তোর বন্যাধারায় কাঁদছে উতরোল, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল, নাইর মাঝি নাইর মাঝি পাল তুলে তুই দেরে আজি, তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল, নাইর মাঝি আর কেন ভাই মায়ার নগর তোল, ভাঙন ভরা আঙনে তোর যাইরে বেলা যায়, মাঝিরে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চাই, যাই চলে ওই সাথের সাথী ঘনায় গহন শাওন রাতি, মাদুর ভরা কাঁদন পাতি খুমোস নেয়ার হাই, ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায়, হীরামানিক চাষনি কো তুই চাষনি তো সাত ক্রোর, একটি ক্ষুদ্র মৃত পাত্র ভরা অভাব তোর, চাইলি রে ঘুম শ্রান্তি হরা একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা একটু কুটির দোর, আসলো মৃত্যু আসলো জরা আসলো সিঁদেল চোর, মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত
রক্ত মাটির ঘায়ে হউ রক্ত পদতল, প্রলয় পথিকে চলবি ফিরি, দলবি পাহাড় কাননে গিরি, হাঁকছে বাদল ঘিরি ঘিরি, নাচছে সিন্ধু জল, চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল, চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খর্গ কৃপাণ ভীম রণভূমেরও নিবে না। দেশমাতৃকাকে ভালোবেসে তিনি মহাবিদ্রোহী হয়েছিলেন। কবিতাটির রচনাকাল 1921 খ্রিস্টাব্দ। প্রথম বিশ্বযুদ্ধোত্তর বাঙালির নিজস্ব স্বভাব ও স্বাধিকারের প্রশ্নে আত্ম উদ্বোধন ঘটালেন বিদ্রোহী কবিতায়। কবিতাটির নির্বাচিত অংশ আমরা শুনব অত্যন্ত সুপরিচিত বাচিক শিল্পী বিমল কুনারের কণ্ঠে, আবহ অলোকেশ দে সরকার। নমস্কার। কবি কাজী নজরুল ইসলামকে আমার অন্তরের শ্রদ্ধা জানিয়ে তার সেই কালজয়ী বিদ্রোহী কবিতার কয়েকটি নির্বাচিত স্পাবক আবৃত্তি করে শোনাচ্ছি। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গুলুক দুলুক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজটিকা দীপ্ত জয় শ্রী। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বীমিত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন আমি ধ্বংস, আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার আমি ভেঙে করি সব চূর্মা, আমি অনিয়ম উৎশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধ যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তৈরি করি ভরাগুলি, আমি টক পেরো আমি ভীম ভাসমান আইন, আমি ধৈর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবীর চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির আমি ছায়ন আমি হিন্দু, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দি তিন্দু, আমি চপলা চপল হিন্দু, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলা গলি ধরে মৃত্যুর সাথে পঞ্চা, আমি উন্মাদ আমি ছঞ্ঝা, আমি মহামারী আমি ভীতিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর। বলবীর চির উন্নত মম শির, আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্হী নয়ন বন্ধী, আমি সরসীর হৃদয় সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুদাস আমি হুদাসী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনে বীর চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুকল, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকল, আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অপ্যয় আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মুথিয়া ফেরি স্বর্গ পাতাল মর্ত, আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব পাপ, আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার, আমি হল বল রাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খর্গ কৃপাণ
ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণ ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান রূপে, একে দিই পদ চিহ্ন, আমি স্রষ্টা সুদন শোকতাপ হানা, খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান রূপে, একে দেব পদ চিহ্ন, আমি খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শীল। শ্রীমতীর লাল কপোলে দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দিল বোন আলা করি। তিনি শুধু বিদ্রোহী কবি নন, প্রেমিক কবিও বটে। মানব মনের চিরন্তন প্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে এই কবিতায়। ছন্দবদ্ধ বাসন্তী কবিতাটা এবার আমরা শুনব আমাদের প্রিয় আবৃত্তি শিল্পী ডালিয়া বসু সাহার কণ্ঠে, আবহ অভিক। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙ্গুল বনে, পলাশের গেলাস দোলা কাননের রংমহলা, ডালিমের ডাল উতলা লালিমার আলিঙ্গনে, নাচেতে শীত কুহেলি ফাগুনের ফুল সহেলি, এলো কি রক্ত চেলি করেছে বন উজালা, ভুলালি মন ভুলালি ওলো ও শ্যাম দুলালি, তমালে ঢাললি লালি নীলিমায় লাল দেয়ালা, ওলো ও ব্যস্ত বাগিস মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইশ মাধবীর কুঞ্জে হাজির, বলি ও মদন মোহন না যেতে শীতের কাঁপুন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম আবি, হারারা হরির গীতে হারারা হরির গীতে, মাতিনি আজ শীতে অধরের পিচকিটিতে, পুরিনি পানের হিঙ্গুল গাহিনি কোয়েল সখি, মারালো গারাল ভুখি এখনই শ্যামে লুকি, আসেনি অশোক শিমুল মোরা সই বকছে মিছে, মোরা সই বকছে মিছে, ওলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে, দোলে কার ছেলের লালি, তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই শ্রীমতী শ্যাম দুলালি, পৌষের রিক্ত শাখায় মধু যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায় ফুলে হয় ফুলের আকাশ, এলে শ্যাম বংশীধারী গোপনের গোপচিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি ভুলে যায় ছাড় গে হোবাস, সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙুনে রঙন হাসে আমাদের সেই তো হরি, শ্রীমতীর লাল কপোলে দোলেলো পলাশ দোলে, পায় তার পদ্ম ডোলে দিল বোন আলা করে, পায় তার পদ্ম ডোলে দিল বোন আলা করে, পায় তার পদ্ম ডোলে দিল বোন আলা করে। নজরুল স্মরণ অনুষ্ঠান শেষ করব এ সময়ের অত্যন্ত পরিচিত কবি কেতকী প্রসাদ রায়ের লেখা নজরুল কবিতাটি দিয়ে, যেটি উচ্চারিত হবে এ সময়ের অত্যন্ত সুপরিচিত বাচিক শিল্পী অসীম চক্রবর্তীর কণ্ঠে। তোমার মতো আর একটা সন্তানের প্রয়োজন আছে নজরুল, যে মায়ের স্নেহের চুম্বন ফিরিয়ে দিতে সংকল্পে ব্যাকুল, বহু সন্তানের জন্ম হচ্ছে প্রজন্মের একই নিয়মে, আবার মায়ের স্নেহের চুম্বন পড়ে থাকে ধুলায় অপমানে, বাঁকা চাঁদ বিষণ্ণ রোদ্দুর মেখে কাঁদে পূব আকাশে, আঁচলে ঢেকে মুখ বর্গিরা ঘুরছে ছদ্মবেশে, কোন সন্তান জঠরে শপথ নিয়ে দেবে আত্মবলিদান, অত্যাচারীরে আঘাতে আঘাতে করবে খান খান, বিশ্বাস করি কাল সকালে সূর্য উঠবে প্রখর তেজে, গুরু গর্জনে ডমর বাজিয়ে সন্তান যাবে রণসাজে, কোনো মা
এগিয়ে দেবে অসুর নিধনযোগ্য সন্তান। কোন পিতা বলবে, মানুষের জন্য তোমার উৎসর্গীকৃত প্রাণ। বাতাসে বিষাদ গুণে খোঁচড়েরা গাবানল জালে, ধর্মের খোঁয়ারে পিষে আপামর দরিদ্র মরে। তোমাকে জেনেছি সত্য মাভই বলে, এসো আরো একবার এসো নজরুল। প্রজন্মের নিয়ম ধরে গঙ্গাসাগরের মোহনার জল আহ্বান করে আমাকে, আবার আসমুদ্র হিমাচল। এই তো প্রকৃত সময়, মুষ্টি উপরে তুলে যুদ্ধ বেঁধেছি বুকে, এবার পরাভূত হবেই হবে দুর্যোধনের দল। তোমার মতো আর একটা সন্তানের প্রয়োজন আছে নজরুল, যে মায়ের স্নেহের চুম্বন ফিরিয়ে দিতে সংকল্পে ব্যাকুল। আপনি শুনছেন পেখম রেডিও কলকাতা। পেখম রেডিও মানেই সম্পূর্ণ সাংস্কৃতিক মনোরঞ্জন। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আবার আমরা ফিরে আসব খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকুন, শুনতে থাকুন পেখম রেডিও।